আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি টেকনিশিয়ান al-amiN আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Electrodea। এই পর্যন্ত আমাকে ভালোবেসে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এলসিডি এলইডি টিভির বিভিন্ন কাজের সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার সামনে 24 ইঞ্চি একটা ওয়ালটন এলইডি টিভি এবং এইটা অলরেডি আমি অন করে রেখেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা মূলত প্যানেলের সমস্যা। তো এই প্যানেলের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। সেই জন্য বলবো যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, যে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো, যে প্যানেলটা রয়েছে, প্যানেলের প্রবলেমটা অলরেডি আপনারা দেখে নিয়েছেন এবং এই প্যানেলটা ওয়ালটন সহ অন্যান্য চাইনিজ যে ব্র্যান্ডগুলো রয়েছে, এলজি, সনি, বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের টিভিতে আমরা এই প্যানেলটা দেখতে পাই। এটার মডেল নাম্বারটা হচ্ছে HV236 WHBN00। তো এইটা মূলত যে সমস্যা, যে সিমটমটি আমরা দেখতে পাচ্ছি, এখানে ভার্টিক্যাল বার এবং এই সাইডে সেরকম কোনো প্রবলেম আমরা হালকা এইখানে কোনো গ্রাফিক্স আমরা দেখতে পাচ্ছি না। তো এইটা মূলত আমার কাছে একটা টেকনিশিয়ান ভাই পাঠিয়েছেন। এইখানে যে ডিসি টু ডিসি আইসিটা রয়েছে, তো এইটা আমি আঙ্গুলের মাধ্যমে যদি এইখানে টাচ করে দেখি যে আমাদের যে ডিসি আইসিটা রয়েছে এটা অনেকটা হিট হচ্ছে, ভালোই হিট হচ্ছে, আসলে হাত দিয়ে ধরে রাখা পসিবল হচ্ছে না। তো এই হিট হওয়ার কারণটা কি এবং সলিউশনটা কি সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে যেটা বলবো যে ফার্স্ট টাইম আমাদের প্যানেলের ভোল্টেজগুলো মেজার করে দেখতে হয় যে কোনো প্যানেলের প্রবলেম ফাইন্ড আউট করার জন্য। তো ফার্স্ট টাইম আমি যদি আমাদের ভোল্টেজগুলোকে যদি মেজার করে দেখি বন্ধুরা, এইখানে আমাদের 3.3 ভোল্ট থাকার কথা, কিন্তু মিটার দেখেন এইখানে কিন্তু আমাদের কোনো ভোল্টেজ আমরা দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু কোনো ভোল্টেজ আমরা দেখতে পাচ্ছি না। আমাদের প্যানেল ভিসিসি সাপ্লাইটা ওকে আছে কিনা সেটা যদি দেখি, আমাদের প্যানেল ভিসিসি সাপ্লাই এখানে দেখেন বন্ধুরা, সরি একটু প্রবলেম হচ্ছে। আমাদের এইখানে প্যানেল ভিসিসি সাপ্লাইটা যদি আমি দেখি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এইখানে প্যানেল ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট, এটা কিন্তু ওকে রয়েছে। এবং এইখানে অন্যান্য ভোল্টেজ যদি মেজার করে দেখি, এইখানে আমাদের মূলত 3.3 ভোল্ট থাকার কথা, এটা কিন্তু নেই। আমরা এইখানে যদি এবিডিডি ভোল্টেজটা দেখি, এইখানে মিটারে দেখেন এবিডিডি ভোল্টেজ এইখানে 15 ভোল্ট থাকার কথা, এখানে আমরা পাচ্ছি 11 ভোল্ট। সো বন্ধুরা, আমি যদি ভিজিএস ভোল্টেজটা দেখি, এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন 10 ভোল্ট আমাদের ভিজিএস ভোল্টেজ। আমাদের ভিজিএল ভোল্টেজটা দেখি বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো এইখানে আমাদের ভিজিএল ভোল্টেজ নেই। তো আমি যদি এবিডিডি ভোল্টেজটা দেখি বন্ধুরা, এখানে মিটার আমাদের এবিডিডি ভোল্টেজ, এটাও কিন্তু সরি, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে এবিডিডি ভোল্টেজ আমাদের মিটারে দেখতে পাচ্ছেন 4 ভোল্ট এবিডিডি ভোল্টেজ। তো এখানে এবিডিডি ভোল্টেজটা 4 ভোল্ট পেলাম, কিন্তু আমাদের ভিজিএল ভোল্টেজ, বুস্ট ভোল্টেজ একটাও আমরা প্রেজেন্ট পাচ্ছি না এই টিকনে। সো এই প্রবলেমটা কোথা থেকে হচ্ছে এবং এটার সলিউশনটা কি সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেন আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত একা ভিডিও করছি, সেই জন্যে সব কাজ সহ আসলে ভিডিও করা পসিবল হচ্ছে না। সো বন্ধুরা, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে প্যানেলটি রয়েছে, এই প্যানেলের ডিসি টু ডিসিআইসিকে খুলে নিয়ে অন্য একটা স্কেলার, অন্য একটা প্যানেলের টিকন বোর্ডের মাধ্যমে ডিসি টু ডিসিআইসির যে সেকশনটা রয়েছে সেটাকে মডিফাই করেছি। কিন্তু মডিফাই করার পরে আমাদের প্যানেলটির অবস্থা দেখতে পাচ্ছেন এরকম। তো এইখানে নো সিগন্যাল যে বারটি, সেটা মাঝে মধ্যে
আসছে আবার চলে যাচ্ছে। এটার যে মূলত প্রবলেমটা সেটা হচ্ছে আমাদের যে টিকনটা রয়েছে, এই টিকনের যে কফটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কফটা আসলে নষ্ট। এই কফটা প্রচণ্ড হিট হচ্ছে, দুইটা কফই আসলে মূলত নষ্ট হয়ে গেছে, যার জন্য আমাদের প্যানেলটি টোটালি ওকে হচ্ছে না। তো এই প্যানেলটা টোটালি ওকে করার জন্য আমাদের প্রয়োজন এই যে সোর্স কফটি রয়েছে, এই কফ এবং এই কফকে রিপ্লেস করা প্রয়োজন। সো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, এবং কোনো প্রবলেমের সমস্যার সমাধান পেতে এবং যারা সিআরটি টিভির কাজ করেন, এলইডি টিভির কাজ শিখতে চান, তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এবং এই প্যানেলেরই অন্য একটা নেক্সট ভিডিওতে আমি আপনাদের সেম প্যানেলের নেক্সট ভিডিওতে আপনাদেরকে A to Z কাজ করে দেখাবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।